हाई गाइज बंधुरा आज के पार्टिकुलर सेशने वेस्ट बेंगल पीएससी ठीक है वेस्ट बेंगल पीएससी 2009 प्रीवियस ईयर क्वेश्चन सल्यूशन करब कत ना पार्ट टू अलरेडी पार्ट वन किन्तु अनेकगुलो क्वेश्चन सल्यूशन कर डिटेल्स साथे आज के हमारे पार्ट टू ये पार्ट टू ते और बाकी किछु सल्यूशन करब ठीक है जेगुलो किन्तु एग्जाम प्रिव्यूते किन्तु खूब ही इम्पोर्टेंट क्वेश्चन। चलो तो छ नम्बर थेके शुरू करब। छ नम्बर कि बोलछे देखो रेशियो अफ फाइव डेज बीओडी टू आल्टिमेट बीओडी इज अबाउट ताले फाइव डेज बीओडी और आल्टिमेट बीओडी मध्य जो रेशियो से जिज्ञेस करछे। ताले देखो एखाने दो रकम कंडिशन आमी तोमादेरके बोलबो जे देखो जे बीओडी कत बोलेछे बीओडी होच्छे कत फाइव डेज डेज बाई कत ना बीओडी आल्टिमेट आल्टिमेट तो एर जो रेशियोटा है ए रेशियो कत है दर तीन क्या ना देखो ये बीओडी फाइव डेज और बीओडी आल्टिमेट एट कत पार्सेंट धरा है 68% धरा है और जो 68% है तेल तुम्हें एखे कैलकुलेशन करो 68 बाई 100 जो पार्सेंटेज के जो बद दिए दी तो ये काटाकुटी कर कत आस तीन एट एक नम्बर कंडिशन এইভাবে কিন্তু করা যেতে পারে। আবার এভাবেও করা যায় এই যে বিওডি ফাইভ ডেজ আর বিওডি আলটিমেট ঠিক আছে সেটা দেখো এটা হচ্ছে কার্বন কার্বন আর কি হচ্ছে নাইট্রোজেন কার্বন আর কি নাইট্রোজেন তাই না। তাহলে কার্বন কত দিনের জন্য হয় ফাইভ ডেজ আর নাইট্রোজেন হচ্ছে কত এগারো ডেজ তাহলে কত বিওডি ফাইভ ডে বাই বিওডি 11 डे ताले 5 बाई 11 करले कत हबे 2 3 ताले एर जे रेशियोटा कत हो जाबे 2 3 हो जाबे। ताले अपशन देखबो अपशन ए बोलछे 1 3 अपशन बी बोलेछे 2 3 अपशन सी बोलेछे 3 4 अपशन डी बोलेछे 1.0। ताले आमरा दु रकम भावे दु रकम प्रसेसे करलाम एक नम्बर प्रसेसे होच्छे एटा आर दु नम्बर प्रसेस होच्छे एटा। ताले देखो एक नम्बरे एसेछे 2 3 और दुई नम्बर प्रसेस एससे दर तीन तेल एट हो जाए कत ना बी हो जाए कारेक्ट अन्सार छ नम्बर प्रश्न बी हो जाए कारेक्ट अन्सार। चलो एरपर जेटा रही है सेटा किन्तु मोस्ट इम्पोर्टेंट एक प्रश्न ठीक है सेटा एकटू बुझते तुम्हें बुझते किन्तु खूब इजी भावे बुझिए देव एवं तार जे भेलूगुलो ओई भेलूगुलो किन्तु तुम्हारे झरझरे मने रखते हबे नाले किन्तु हबे ना एखान थेके तुम पीएससी जेई वेस्ट बेंगल पीएससी जेई जेटा होते चले एखान थेके किन्तु तुम एक प्रश्न पा 100% कि बोलछे ना मुमेंट अफ इनार्सिया बोले दिए अफ ए सार्कुलर एरिया सार्कुलर एरियार क्षेत्र मुमेंट अफ इनार्सिया बेर करते हबे कार सपेक्षे ना जो रेडियस आर है रेडियस आर एर सपेक्षे सार्कुलर मुमेंट अफ इनार्सिया बेर करते बोले छे। तो देखो एखाने आमरा किछु पॉइंटेर उपरे कथा बोलबो कि होच्छे ना मुमेंट अफ इनार्सिया मुमेंट अफ इनार्सिया मुमेंट अफ इनार्सिया बेर करते बोले छे। ताहले देखो प्रथम एक नम्बरे आमरा रेक्टेंगुलर क्षेत्र जानबो ठीक आछे एइटा धरो एकटा रेक्टेंगुलर रयेछे जार होच्छे एइटा होच्छे कि आमादेर एक्स एक्स एक्सिस ठीक है और ये हे कि ना वाई वाई एक्सिस ठीक है तेल एर जो मुमेंट अफ इनार्सिया एक्स एक्सर सपेक्षे एक्स और एक्स एक्सिस एर सपेक्षे मुमेंट अफ इनार्सिया कत है धरो यहाँ धरो हमें दिलम बी और ये दिलम डी तेल एर मुमेंट अफ इनार्सिया कत आस बोलो ए बी इंटू डी बी डी क्यू बाई बारो ठीक है बी डी क्यू बाई बारो और जदि वाई वाई एक्सिसर सपे एक्सिस एक्सिसर सपेक्षे जदि बोले तेल डि बिक्यू बाई बारो कत हो जाए डि बिक्यू बाई बारो ठीक है किंतु यहाँ तो हमारे बेस तेल बेसर सपेक्षे कत है बेसर सपेक्षे हमारे मुमेंट अफ इनार्सिया रेक्टेंगुलर क्षेत्र कत हो जाए से बी डिक्यू बाई तीन क्या देखो चारटे बाहू रही है ठीक है चारटे बाहू रही है चार चार तीन बारो चार साथ यदि तीन गुण करो तेल बारो बेस मिले जाए ठीक है तई कि हो जाए बी डी क्यू बाई बारो हो गल ये किन्तु मने रखते हैं तेल एक्स एक्स सपेक्षर क्षेत्र कत बी डी क्यू बाई बारो वाई वाई सपेक्षर क्षेत्र डि बी क्यू बाई बारो बेसर सपेक्षे कत बी डी क्यू बाई तीन
কিন্তু এই যে বি ডি কোনটা সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। যখন আমি বেসটা নিয়েছি বি আর এটাকে নিয়ে হাইটটাকে নিয়েছি ডি, অনেক সময় এই ডি এর জায়গায় এইচ দেওয়া থাকে, তাহলে সেই হিসাবে কত হয়ে যাবে, বি এইচ কিউ বাই বারো, ডি এইচ বি কিউ বাই বারো আর বি এইচ কিউ বাই তিন, যদি এইচ দিয়ে থাকে তাহলে ওটা হয়ে যাবে। তাহলে আমি বি আর ডির ডিটা ধরে করেছি, তাই এখানে এক্স এর সাপেক্ষে হবে বি ডি কিউ বাই বারো, ওয়াই ওয়াই এক্সিস এর সাপেক্ষে হবে কত, ডি বি কিউ বাই বারো, আর বেস এর সাপেক্ষে হবে কত, বি ডি কিউ বাই তিন। এটা গেল এক নম্বর। দুই নম্বরে আমরা জানবো ট্রাঙ্গেলের ক্ষেত্রে কত হবে, ঠিক আছে। ট্রাঙ্গেলের এই পজিশনটা হচ্ছে কত, সিজি, আর এটা হচ্ছে কত, বেস, আর এই যে পয়েন্টটা এটাকে কি বলা হয়, এপিক্স। তো এই তিনটের সাপেক্ষে আমরা কিন্তু মোমেন্ট অফ ইনার্সিয়া বের করব। তো এই বেসটাকে আমি ধরে নিলাম বি আর এই হাইটটাকে আমি ধরে নিলাম এইচ, ঠিক আছে। তাহলে এর সাপেক্ষে আমরা কি করব, মোমেন্ট অফ ইনার্সিয়া বের করব। তাহলে প্রথমে সিজিটা বের করে নেব, সিজির ক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্সিয়া কত হবে, বি এইচ কিউ, এখান থেকে এইচ ধরেছি ওই জন্য এইচ, এখানে যদি ডি ধরতাম তাহলে এখানে হতো ডি, তাহলে বি এইচ কিউ বাই কত হবে, বারো তিনে ছত্রিশ, তাহলে হবে কত, ছত্রিশ, ঠিক আছে। এবারে বেস, বারোর সাথে তিন গুণ করলাম তাহলে বেস নিশ্চয়ই বারো হয়ে যাবে আমাদের, তাহলে কত হবে, বি এইচ কিউ বাই বারো। আর এপিক্স, এপিক্স সেইটা তাহলে কত হবে, বারো আনতে গেলে তিনটে বাহু রয়েছে, তাহলে চার তিনে বারো, তাহলে এটা হয়ে যাবে কত, বি এইচ কিউ বাই চার, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের মোমেন্ট অফ ইনার্সিয়া, ঠিক আছে। এই ভ্যালুগুলো কিন্তু ঝরঝরে তোমাকে বুঝে মনে রাখতে হবে, এখান থেকে তুমি একটা প্রশ্ন কিন্তু পাবে, যেই বলো এই বলো বলো এসএসসি যেই বলো আর এর বি বলো, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত যে হয়, কেএমসি বলো কেএমডিএ বলো, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসে, মাস্ট বি আসবেই, কেন এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা জায়গা, এখান থেকে এই ডোমেন থেকে কিন্তু আসে। সেটা তোমার রেক্ট্যাঙ্গুলার ক্ষেত্রে হতে পারে, ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। এরপর তিন নম্বর যেটা আমরা জানবো সেটা হচ্ছে কি, সার্কুলার, সার্কেল, সার্কেলের ক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্সিয়া কত, ঠিক আছে। এই ধরে একটা রয়েছে সার্কেল, হ্যাঁ, এর মোমেন্ট অফ ইনার্সিয়া আমাদের বের করতে হবে। এক্ষেত্রে দুটো হয়, একটা আছে কত না, পাই ডি টু দি পাওয়ার ফোর বাই চৌষট্টি, ঠিক আছে, অবলিক। আর একটা হবে কি, আর একটা হচ্ছে যদি আর এর সাপেক্ষে বলে, আর এর সাপেক্ষে, আর এর সাপেক্ষে, সাপেক্ষে কত হবে না, পাই আর টু দি পাওয়ার ফোর বাই ফোর, পাই আর টু দি পাওয়ার ফোর বাই ফোর, এটা হচ্ছে কি সার্কেলের ক্ষেত্রে, ঠিক আছে। আরও আমরা একটা জানবো যেটা হচ্ছে কি, চার নম্বর পয়েন্টে জানবো সেমি সার্কেল, সেমি সার্কেল। আচ্ছা, সেমি সার্কেলের ক্ষেত্রে দুটো পয়েন্ট জানবো, আই এক্স এক্স আর আই ওয়াই ওয়াই। তাহলে আই এক্স এক্স এর ক্ষেত্রে তার যে ভ্যালুটা কত হয়, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান আর টু দি পাওয়ার ফোর, ঠিক আছে। আর আই ওয়াই ওয়াই এর ক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্সিয়া সেমি সার্কেলের ক্ষেত্রে কত হয় না, পাই ডি টু দি পাওয়ার ফোর বাই ডি টু ফোর বাই একশো আঠাশ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সেমি সার্কেলের ক্ষেত্রে হয়, ঠিক আছে। তো এই চারটে পয়েন্ট কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। এই চারটে পয়েন্ট থেকে কিন্তু আমাদের একটা প্রশ্ন আসবে, তাই তোমাদের সামনে এই চারটে পয়েন্ট কিন্তু আমি ভালো করে লিখে দিয়েছি। তো তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বোর্ড পুরো ক্লিয়ার রয়েছে, ঠিক আছে, আমি সাইটেও দাঁড়িয়ে রয়েছি, তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে। তাহলে এখানে দেখো সার্কুলারের আর রেডিয়াসের সাপে, রেডিয়াস আর এর সাপেক্ষে বলেছে, তাহলে এইটা জিজ্ঞেস করেছে এর কত না আর এর সাপেক্ষে, তাহলে কত হয়ে যাবে, পাই আর টু দি পাওয়ার ফোর বাই ফোর। তাহলে পাই আর টু দি পাওয়ার ফোর বাই ফোর কোথায় রয়েছে, দেখো বিতে রয়েছে, পাই আর টু দি পাওয়ার ফোর বাই ফোর, তাহলে বি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে সাত নম্বর প্রশ্নের কি হয়ে গেল, বি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার, ওকে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমরা জানবো আট নম্বর প্রশ্ন কি বলছে, ব্ল্যাক কটন সয়েলের সম্পর্কে, ইন আনসুইটেবল ফর ফাউন্ডেশন ডিউ টু। আচ্ছা, ব্ল্যাক কটন সয়েল কি বলতো, দেখো ব্ল্যাক কটন সয়েল হচ্ছে এটা এমন একটা সয়েল যেটাতে আমরা যদি জল মিক্স করি তাহলে এই সয়েলের যে বিয়ারিং ক্যাপাসিটি, ওই বিয়ারিং ক্যাপাসিটি কি হয় না, জিরো হয়ে যায়। আবার যদি জল যদি না মিক্স করি তাহলে তার যে ভলিউমটা রয়েছে ওটা হাই কোয়ালিটিভাবে ইনক্রিজ করে যাবে। এর মানে কি বোঝা যায় না, যদি জল দিলে বিয়ারিং ক্যাপাসিটি জিরো হচ্ছে, জল যদি না দিই তাহলে তার ভলিউমটা ইনক্রিজ করে যাচ্ছে, তাহলে ভলিউমেট্রিক চেঞ্জ হচ্ছে,
তাই না? তাহলে দেখো আমরা অপশনে দেখব, অপশন কি বলছে, এ বলছে ইট পার্টিকেলস আর চয়েসিভ, বি বলছে দেখো ইট পারমিবিলিটি ইন আনসার্টেন, ঠিক আছে, সি বলছে ইট লোয়ার বিয়ারিং ক্যাপাসিটি, বিয়ারিং ক্যাপাসিটি কি লো হয় না, বিয়ারিং ক্যাপাসিটি জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো ডি কি বলছে, ইন আন্ডার গোজ ভলিউমেট্রিক চেঞ্জ উইথ ময়েশ্চার, ময়েশ্চারের সাথে এটা কি হয় ভলিউমেট্রিক চেঞ্জ হয়, তাহলে ব্ল্যাক কটন সয়েলটা কি হয়ে যাবে, ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, আট এর ডি ভলিউমেট্রিক চেঞ্জ হবে, মানে জল মিক্স করলে বিয়ারিং ক্যাপাসিটি জিরো হয়ে যাচ্ছে, আর জল যদি মিক্স মিক্স না করি তাহলে তার ভলিউমটা হাই কোয়ালিটিভাবে কি হচ্ছে বেড়ে যাচ্ছে, তাহলে ভলিউমেট্রিক চেঞ্জ হচ্ছে। তাহলে আট নম্বর প্রশ্নের ডি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। চলো ন নম্বর কি বলছে দেখো, বটম মোস্ট কম্পোনেন্ট অফ এ ফ্লেক্সিবল পেমেন্ট ইজ, বটম মোস্ট পেমেন্ট অফ ফ্লেক্সিবল পেমেন্ট, ঠিক আছে। তো পেমেন্ট থেকে আমরা দুরকম জানবো, একটা আছে কি ফ্লেক্সিবল পেমেন্ট আর একটা আছে কি রিজিড পেমেন্ট। তো ফ্লেক্সিবল পেমেন্টের ক্ষেত্রে আমি এখানটায় তোমাদের ডায়াগ্রামটাও শো করে দেবো, এবং রিজিডের ক্ষেত্রেও ডায়াগ্রাম এখানে ড্র করে দিচ্ছি, দিলে কি হবে না একবারে তোমাদের পুরো কনসেপ্টগুলো তো ক্লিয়ার তো হবেই, তার সাথে সাথে কি হবে না যে সিকুয়েন্সে করাচ্ছি ওই সিকুয়েন্সগুলোও কিন্তু তোমাদের মনে থেকে যাবে, তাহলে কিন্তু আর নেক্সট টাইম যখন প্রিপারেশন নেবে তখন বা যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু এই ছবিগুলো কিন্তু তোমাদের সামনে দাঁড়িয়ে যাবে। তাহলে হচ্ছে ফ্লেক্সিবল পেমেন্ট, ফ্লেক্সিবল পেমেন্ট আর এই দিকে হচ্ছে রিজিড পেমেন্ট, ঠিক আছে। তাহলে দেখো ফ্লেক্সিবলের ক্ষেত্রে প্রথম কী হয় সারফেস কোর্স আর তারপর হচ্ছে কি বাইন্ডার কোর্স সারফেস কোর্স, তারপর হচ্ছে কি বেস, তারপর হচ্ছে কি সাব বেস, তারপর হচ্ছে কি সাবগ্রেড, ঠিক আছে। আর রিজিটের ক্ষেত্রে হচ্ছে কি সারফেস কোর্স তারপর হচ্ছে কত বেস আর একটা হচ্ছে কি সাবগ্রেড, এই হচ্ছে তার ফান্ডা। তাহলে এই আট নম্বর নয় নম্বর প্রশ্নে কি বলছে, বটমে জিজ্ঞেস করছে, তাহলে এইটা যদি একটা হয় লেয়ার, এটা হচ্ছে সারফেস কোর্স, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি টপ আর এটা হচ্ছে কি বটম, এগুলো রয়েছে এক একটা লেয়ার, ঠিক আছে। এর উপরে দিয়ে কি হচ্ছে গাড়ি পেমেন্ট রয়েছে, এর উপর দিয়ে গাড়ি যাতায়াত করছে, ভেহিকল যাতায়াত করছে। তাহলে দেখো বটমে মানে নিচের যে লেয়ারটা সেটা কি হয়েছে সাবগ্রেড, তাহলে এখানে দেখো দেখো অপশান নম্বর এতে রয়েছে সাবগ্রেড রয়েছে, তাহলে ন নম্বরের এ হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার, ন নম্বরের ইয়ে হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। চলো এরপর হচ্ছে দশ নম্বর কী বলছে দেখো, দশ নম্বর বলছে হোয়েন দেয়ার ইজ নো রিসার্কুলেশন অফ সিউয়েজ দেন রিসার্কুলেশন ফ্যাক্টর ইজ, আচ্ছা রিসার্কুলেশন ফ্যাক্টর জিজ্ঞেস করছে। তো এইটা বোঝাতে গেলে তোমাদেরকে কিছু কথা বলতে হবে, যেমন ধরো স্ক্রিমিং প্রসেস রয়েছে, গ্রিড চেম্বারের প্রসেস রয়েছে, প্রাইমারি সেডিমেন্টেশন ট্যাঙ্ক রয়েছে, তারপর হচ্ছে কি সেকেন্ডারি সেডিমেন্টেশন ট্যাঙ্ক, তারপর হচ্ছে ট্রিকলিং ফিল্টার, ঠিক আছে। এই যে প্রসেসগুলো, তো প্রথমে ধরো স্ক্রিমিংয়ে আমরা কী করবো না, বড় বড় ধরো কাগজ রয়েছে, আমের খোলা, ডাবের খোলা, মরা কুকুর, ছাগল, এগুলো স্ক্রিপিংয়ের মাধ্যমে আমরা দিয়ে ছাকরির মাধ্যমে পাস করাচ্ছি। তারপরে সেটা কোথায় যাচ্ছে না, সেটা করার পর গ্রিড চেম্বারে চলে গেল, ঠিক আছে। এবং গ্রিড চেম্বারে গিয়ে এই যে ইনগ্রিডিয়েন্টগুলো যে রয়েছে, ঠিক আছে, ওগুলো কী হলো না নিচে থিতে যাচ্ছে, এবং সেটাকে আমরা কী করছি না প্রাইমারি সেডিমেন্টেশন ট্যাঙ্কে আমরা কনভার্ট করছি, এবং প্রাইমারি সেডিমেন্টেশন ট্যাঙ্কে গিয়ে এই যে ইনঅর্গ্যানিকগুলো সেগুলো তো নিচে তো থিতিয়ে গেছে, এবং সেই যে নিচে থিতিয়ে গেছে সেই সব ম্যাটেরিয়ালগুলোকে আমরা কোথায় নিয়ে যাবো না সেকেন্ডারি, সেগুলোকে আমরা ট্রিকলিং ফিল্টারের মাধ্যমে সেগুলোকে ফিল্টার করবো, দিয়ে সেকেন্ডারি সেডিমেন্টেশন ট্যাঙ্কে আমরা কনভার্ট করে দেবো, সেকেন্ডারি সেডিমেন্টেশন ট্যাঙ্কে আমরা কনভার্ট করে দিচ্ছি, তারপরে কিন্তু সেটাকে আমরা ইউজ করি।
হ্যাঁ, যখন এই যে ট্রিকলিং ফিল্টারে ফিল্ট্রেশন করার পর সেকেন্ডারি সেডিমেন্টেশন ট্যাঙ্কে আমরা প্রোভাইড করে দিচ্ছি কোন ম্যাটেরিয়ালগুলোকে, না যেগুলো প্লেন সেডিমেন্টেশন ট্যাঙ্কে নিচে যে ইনঅর্গানিকগুলো থিতিয়ে পড়েছিল ওইগুলোকে, তো সেগুলোকে ট্রিকলিং ফিল্টার করার পর সেগুলো থেকে দুটো জিনিস আমরা পাই, একটা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড আর একটা হচ্ছে কি মিথেন। ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড সেখান থেকে যে আমরা পাই সেটা হচ্ছে কত 25% কার্বন ডাইঅক্সাইড পাই, আর মিথেন আমরা সেখানে কত পাই না 75% পাই। এই ভ্যালুটা কিন্তু ইম্পর্টেন্ট ভ্যালু, এটা কিন্তু তোমরা মনে রাখো। ঠিক আছে, তোমার প্লেন সেডিমেন্টেশন ট্যাঙ্কে যে ইনঅর্গানিকগুলো নিচে থিতিয়ে পড়েছিল সেগুলোকে যখন আমরা সেকেন্ডারি সেডিমেন্টেশন ট্যাঙ্কে নিয়ে গেলাম ট্রিকলিং ফিল্টার করার পর, তখন সেখান থেকে দুটো আমরা জিনিস পাই, একটা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড পাই আর একটা হচ্ছে কি মিথেন। তো কার্বন ডাইঅক্সাইড কত পার্সেন্ট পাই 25%, আর মিথেন কত পার্সেন্ট পাই 75%, এটা পাই পাচ্ছি আমরা। তাহলে এখানে একটা ডায়াগ্রাম শো করব, দেখো প্রথমে আমি তোমাদেরকে লিখছি কি না প্লেন সেডিমেন্টেশন ট্যাঙ্ক। ঠিক আছে, এখান থেকে আমরা কোথায় কি করলাম ট্রিকলিং ফিল্টারে গেলাম, তারপরে এখানে কি করলাম সেকেন্ডারি সেডিমেন্টেশন ট্যাঙ্ক। তাহলে এইটা যে হচ্ছে কিউ আই আর এটা হয়ে যাচ্ছে আমাদের কত কিউ ই, এবং এইখান থেকে যে আমরা এই যে রিসার্কুলেশন করে নিয়ে যাচ্ছি এটাকে বলা হচ্ছে কি কিউ আর। তো এই পার্টিকুলার প্রশ্নতে আমাদেরকে কি জিজ্ঞেস করেছে দেখো না, নো রিসার্কুলেশন অফ সিউয়েজ, মানে এই যে কিউ আর কিউ আর এই যে কিউ আর সেটার সাথে কিউ আই রিলেশন কিউ আই এইটা আমাদের জিজ্ঞেস করেছে। তাহলে দেখো এইটা যদি আমাদের হয় তাহলে রিসার্কুলেশনের ফ্যাক্টর যে ফর্মুলাটা কত হয়ে যাবে না, দেখো ফর্মুলাটা হবে 1 প্লাস কিউ আর বাই কিউ আই বাই 1 প্লাস কিউ আর বাই কিউ আই ইন্টু 0.1 এর স্কোয়ার। ঠিক আছে, এটা ইন্টু ইন্টু 0.1 এর স্কোয়ার। তাহলে এটাকে যখন আমরা ক্যালকুলেশন করবো তাহলে দেখো 1 প্লাস কিউ আর বাই কিউ আই 1 প্লাস কিউ আর বাই কিউ আই এর সাথে যখন ক্যালকুলেশন করবো এটা কত হবে 1 প্লাস কিউ আর বাই কিউ আই ইন্টু 0.1, এটা এটা কেটে যাবে তাহলে কী হয়ে যাবে 1/1 প্লাস 0.1। তাহলে দেখো এই যে 0.1 ইন্টু 0 তাই না, তাহলে এটা তো কত হয় 0 প্লাস 0 1 সরি এটা তোমাদের এইভাবে কত হয়ে যাবে 1/1 প্লাস 1 ইন্টু 0। ঠিক আছে, তাহলে দেখো কত হয়ে যাবে 1 প্লাস 1 1/1 মানে কত হবে 1 1 হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে এখানে দেখো অপশান বিতে রয়েছে 1। ঠিক আছে, অপশান বিতে রয়েছে আমাদের 1, তাহলে আমাদের 10 নম্বরের বি হয়ে গেল কারেক্ট অ্যান্সার। 10 নম্বর কোশ্চেনের বি হয়ে গেল কারেক্ট অ্যান্সার, কত না 1 হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো এরপরে আমরা দেখবো 11 নম্বর। আচ্ছা, 11 নম্বর যে প্রশ্নটা এখানেও কিছু আমি তোমাদেরকে ভ্যালু বলবো, যে ভ্যালুগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু প্রত্যেকবারে তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো যদি করে থাকো বাকিগুলো, যেমন 2007 রয়েছে, 2005 রয়েছে, 2004 রয়েছে, 2003 রয়েছে, ঠিক আছে, লেটেস্ট যেগুলো রয়েছে 2016 এবং 2018, টোটাল 11টা সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে, তো ওগুলো তোমরা যদি দেখো তাহলে দেখবে এই সব জায়গাগুলো থেকে কিন্তু হামেশা কিন্তু প্রশ্ন আসে। তো এই যে 11 নম্বর যে প্রশ্নটা এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন কিন্তু আসতে পারে। ঠিক আছে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা ডোমেন বা একটা তোমার এই জায়গা থেকে কিন্তু একটা আসতে পারে। তো কি বলছে দেখো, এ সিম্পল সাপোর্টেড বিম, একটা সিম্পল সাপোর্টেড বিম রয়েছে অফ ইফেক্টিভ লেন্থ ক্রস সেকশন এ, মুভমেন্ট অফ ইনার্সিয়া আই, মুভমেন্ট অফ প্লাস্টিসিটি ই, হোয়েন সাবজেক্টেড টু এ ইনফর্মেড, মানে ইউটিয়ার লোড রয়েছে সিম্পল সাপোর্টেড বিমের উপরে। ঠিক আছে, সেই লোডটা কত ডব্লিউ, উইল হ্যাভ ডিফ্লেকশন বের করতে হবে। তাহলে এখানেও কিন্তু আমি তোমাদেরকে 4টে পয়েন্ট বলবো। ঠিক আছে, একদিকে হচ্ছে আমাদের যে বিম, যেমন তোমার রয়েছে ধরো প্রথমে 1 নম্বরে আমরা দেবো এরকম ক্যান্টিলিভার রয়েছে। ঠিক আছে, যার ক্যান্টিলিভার রয়েছে যেখানে আমাদের এখানটা লোড দিয়ে দেবো ডব্লু, আর এই যে লেন্থটা দেবো কত এল। তাহলে এর ক্ষেত্রে যে পয়েন্ট লোডগুলো আসবে, পয়েন্ট লোড কিসের ক্ষেত্রে না, এটা লিখবো স্লোপ আর এদিকে লিখবো পয়েন্ট লোড কি, পয়েন্ট লোড হচ্ছে কি ডিফ্লেকশন, ডিপ
लेग साप এই ভ্যালুগুলো কিন্তু ভালো করে মনে রেখো বন্ধুরা, ঠিক আছে। কত এক নম্বরে জানবো আমরা ক্যান্টিলিভার, ঠিক আছে। তারপর দেখো এই ক্যান্টিলিভারের উপরে যদি আমরা যদি ইউডিএল দিয়ে দিই, তো এই লোডটা কত হবে? ডব্লু। আর এর লেন্থটা কত হবে? এল। দু নম্বর কন্ডিশান। তিন নম্বর কন্ডিশান আমরা জানবো যে সিম্পল সাপোর্টেড, সিম্পল সাপোর্টেড, ঠিক আছে। উপরে কত? ডব্লু লোড রয়েছে, আর এইটা হচ্ছে কত? এইটা হচ্ছে কত? এল। আচ্ছা গেল। এরপরে আমরা জানবো এই সিম্পল সাপোর্টেড থাকবে, কিন্তু তার উপরে আমরা কি দেব? ইউডিএল দেব। এইটা কত? না ডব্লু। আর লেন্থ হচ্ছে কত? এল। তো এর ভ্যালুগুলো আর স্লোপের ভ্যালু এবং ডিফ্লেকশান ভ্যালুগুলো কত হবে সেটা আমরা জানবো। কিন্তু এই পার্টিকুলার প্রশ্নতে শুধু দেখো এই সিম্পল সাপোর্টেড উপরে যে ইউডিএল রয়েছে এটার ডিফ্লেকশান মানে এই যে ভ্যালুটা আসবে সেটা জিজ্ঞেস করেছে। তো এক একটা করে ভ্যালু আমি তোমাদের সামনে বলে দিচ্ছি। দেখো ক্যান্টিলিভারের ক্ষেত্রে স্লোপের ভ্যালু কত আসে? ডব্লু এল স্কোয়ার বাই টু ই আই, ঠিক আছে। আর ডিফ্লেকশানের ভ্যালু ক্যান্টিলিভারের ক্ষেত্রে কত আসবে? না ডব্লু এল টিউবের কিউ বাই থ্রি ই আই, ঠিক আছে। তারপর দেখো এই ক্যান্টিলিভারের উপরে যখন ইউডিএল চলে আসবে তখন কিন্তু এর যে স্লোপের ভ্যালুটা হবে সেটা কত হবে? না ডব্লু এল টু দি বার কিউ হবে, কিউ বাই কত? সিক্স ইআই। আচ্ছা এই যখন ইউডিএল যখন চলে আসবে তখন তার ডিফ্লেকশানের ভ্যালু কত হয়ে যাবে? না এর টু দি পাওয়ারে ফোর হয়ে যাবে বাই এইট ইআই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো যখন সিম্পল সাপোর্টেড হবে, সিম্পল সাপোর্টের ক্ষেত্রে স্লোপের ভ্যালু কত হয়ে যাবে? মানে পয়েন্ট লোড স্লোপের ভ্যালু হবে কত? না ডব্লু এল স্কোয়ার বাই ষোলো ইআই, ষোলো ইআই, ঠিক আছে। তো হচ্ছে ষোলো ইআই। আর যখন তোমার এই সিম্পল সাপোর্টেড বিমের ক্ষেত্রে ডিফ্লেকশান যে পয়েন্ট লোডটা আসবে সেটা কত? না ডব্লু এল টু দি আর কিউ বাই আটচল্লিশ ইআই, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো সিম্পল সাপোর্টেড বিম যদি তার উপরে আমরা যদি ইউডিএল দিই তাহলে তার যে স্লোপের পয়েন্ট লোড যে স্লোপের ভ্যালুটা আসবে সেটা কত? এটা কিউ হয়ে যাবে ডব্লু এল টি দুয়ের কিউ বাই কত? চব্বিশ ইআই, কত হবে? চব্বিশ ইআই। আর তার ডিফ্লেকশানের ভ্যালু কত হয়ে যাবে? না সেটা হয়ে যাবে ফাইভ ডব্লু এল টু দুয়ের ফোর বাই তিনশো চুরাশি ইআই, ফাইভ ডব্লু এল টু ফোর বাই তিনশো চুরাশি ইআই। তো এই যে ভ্যালুটা এই ভ্যালুগুলো কিন্তু আমাদের জানতে হবে, এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু মনে থাকে না বুঝলে। তো এগুলোকে বারবার প্র্যাকটিস করতে হবে, দিয়ে এরকম ঝরঝরে মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে। কেননা দেখো পরীক্ষা হলে তো আমাদেরকে নামাতেই হবে, তাই না? পরীক্ষা হলে নামাতে হবে, তাই এই ভ্যালুগুলো আমাদের জানতে হবে। এবং এই ভ্যালুগুলো থেকে কিন্তু আমাদের কিন্তু একটা প্রশ্ন আসবে, এটা কিন্তু পুরো নিশ্চিত। ধরে রাখো যে তোমরা একটা প্রশ্ন পেয়েই গেছো এখান থেকে, ঠিক আছে। তাহলে দেখো এই পার্টিকুলার প্রশ্নতে আমাদের এই সিম্পল সাপোর্টেডের উপরে যখন ইউডিএল থাকছে, ইউডিএল থাকছে লোড, তখন তার স্লোপের ভ্যালু সরি ডিফ্লেকশানের ভ্যালু জিজ্ঞেস করেছে, তাহলে তার ডিফ্লেকশান ভ্যালু কত হয়ে যাবে? ফাইভ ডব্লু এল টু দিবের ফোর বাই তিনশো চুরাশি ইআই। তাহলে এখন দেখো এগারো নম্বরের ডিতে রয়েছে অপশান ফাইভ ডব্লু এল টু দিবের ফোর বাই তিনশো চুরাশি ইআই, তাহলে এগারো নম্বরের ডি হয়ে গেল আমাদের অ্যান্সার, এগারো নম্বরের ডি হয়ে গেল আমাদের অ্যান্সার, ওকে। চলো এরপরের প্রশ্ন, যেটা এরপরের প্রশ্নটা কি বলছে দেখো, টেন মিলিমিটার ডায়ামিটার স্টিল রড দিয়েছে, তাহলে তার ওয়েট কত হবে? একটা দশ এমএম ডায়ার একটা বার রয়েছে, তার এক মিটারের যে ওয়েটটা সেটা কত হবে সেই ওয়েটটা আমাদেরকে বের করতে হবে জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলবো, তোমাদেরকে ভ্যালুগুলো মনে রাখা দরকার নেই, কেন অনেকগুলো আমাদের বারোটা সাবজেক্ট রয়েছে পিএসসি সিলেবাসে, তো অনেকগুলো ডেটা রয়েছে, হিউজ ডেটা রয়েছে, তো তুমি কত মনে রাখবে? তাই একটা ফর্মুলা বলবো, ওই ফর্মুলা থেকে কিন্তু তুমি সব পেয়ে যাবে। ফর্মুলা হচ্ছে কি না ডি স্কোয়ার বাই ওয়ান সিক্সটি টু, তাহলে এখানে কত? টেন এমএম ডায়ামিটার বলে দিয়েছে, তাহলে ডি হচ্ছে ডায়ামিটার কত? টেন এমএম, তাহলে তুমি এখানে কত টেনের স্কোয়ার করে দাও বাই একশো বাষট্টি, তাহলে হচ্ছে কত? একশো বাই একশো বাষট্টি, তাহলে একশো বাষট্টিকে তুমি একশো দিয়ে ভাগ করো না, কত আসবে? দশমিক দিয়ে জিরো দিয়ে দাও, ঠিক আছে, জিরো দিয়ে দাও, তাহলে ছ,
छ दिए भाग करो कत आ छुने बारे दुई हाथे एक छ छ छत्तीस एके सैंतीस सात हाथे तीन छके छ तीन नौ नौश बहत्तर तेल दस थके दुई गेले आठ नौ थके सात गेले दुई दुई तेल दशमिकर जो कत हो जिरो तेल दुई दिए भाग करो दुई दुने चार छ दुने बारे दुई हाथे एक एके तीन मैं दुए जा एक दिए जा ठीक है कत एकशो बासठी तेल दस थके दुई गेले आठ एखे आज सात सात थके छ गेले एक अच्छा गलो एक हाँ एकशो बस तेल वन पॉइंट सिक्स वन सामथिंग आसबे ठीक है तेल देखो एखे कि बोल से जिरो पॉइंट सिक्स टू मैं जिरो पॉइंट सिक्स वन धरण एखे देखो तो देखो ऑप्शन ए ते रही है जिरो पॉइंट टू टू के जी पर मीटर ऑप्शन बी बोले जिरो पॉइंट सिक्स टू के जी पर मीटर जिरो पॉइंट सिक्स टू हमें एखानटा पे गे तई कि हो जाए बी हो जाए करेक्ट आंसर मैं बारो नम्बर प्रश्न बी हो जाए आंसर बी हो जाए आंसर ठीक है तो एखानटा कि कैलकुलेशन कर भैलूगुलो रेखे वो भैलूगुलो तुम्हारे सामने प्रेस कर दीची देखो प्रथम लिखब सिक्स एम एम डायर एम एम डायर बारे हे कत ना जिरो पॉइंट टू टू के जी पर मीटर के जी पर मीटर अच्छा तपर हे एट एम एम एट एम एम एर क्षेत्र डायर क्षेत्र कत है ना जिरो पॉइंट थ्री नाइन फाइव के जी पर मीटर अच्छा एरपर हे दस टेन एम एम एर डायर क्षेत्र कत है जिरो पॉइंट सिक्स टू के जी पर मीटर जो एखानटा हमें पेलम अच्छा दस पर हे कत बारो एम एम एर डायर बारो एम एम एर डायर क्षेत्र हो कत जिरो पॉइंट एट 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 के जी पर मीटर अच्छा एरपर हे षोलो एम एम एर डायर षोलो एम एम एर डायर हो कत वन पॉइंट फाइव एट जिरो के जी पर मीटर ठीक है तो ये भैलूगुलो तुम्हारे तुम मने रखते परो बाजे फर्मुलाटा मने रखले फर्मुलाटा मने रखले एगुलो मने रखले ठीक है मोटामोटी हमें एगो जेने जो है क्यों परीक्षा एखान प्रश्न आसबे डेफिनेटली आसबे ठीक है तो एगुलो खूब इम्पोर्टेंट तई सर्वप्रथम हमें दो हज़ार नौ प्रिभियस इयर क्वेश्चन का सल्यूशन कराची सबगलो अलरेडी सल्यूशन हमारे रही है ठीक है क्योंकि भिडियो बनिए एडिट कर दीते प्रचुर समय जा बुझे तो तई प्रत्येक दिन एक भिडियो तब तुम्हारा पा ओके तो हमें बोर्डर माध्यम फोन माध्यम रेकर्ड कर तो तई पचिस त्रिस मिनिटर ऊपर जो भिडियो हो जाए ना पचिस थके त्रिस मिनिटर मध्य भिडियो बनाले हमारे पाँच जिबी तरह भल्यूम देखा तो एडिट कर तक जो आपलोड करी तक क्यों नेट हमारे शेष हो जाए बुझे तई पचिस थके त्रिस मिनट आध घंटार मध्य क्योंकि भिडियोगो बनानों चेष्टा करी ना एक एक साल हमारे एक दिन समय लगत एक एक क्लस एक एक साल तीन थके चार घंटा जो कन्टिन्यू करा जो तेल हो जो एन आर यूट्यूबे जो पीडिएफर माध्यम जो कराई प्रिभियस इयर जो पेपरगुलो रही है बा गुप्ता गुप्ता फूर्मी गुप्ता एगो जो स्कैन करी कराई तेल कपिरइट आसे और चैनल के डिजेबल कर देव हो तई एत किचू खाड़ते हमें बुझले एगुलो की आबादा प्रश्न साथे एखान फटो तुले ओखान एडिट करतेब ना टेक्सट करते हैं तो यो प्रचुर समय लागे बुझले तो परिश्रम जथेष भलोभवे एक्सप्लेन कर तुम्हारे सामने भिडियोगो नहीं आसि तई तुम्हारे एक क्ज करते नीचे जे डे नीचे जे तुम्हें सबसक्राइब बटन देखते सबसक्राइब बटने गए तुम्हें सपोर्ट करते एवं बेल आइकने गए अले तुम्हारे क्लिक करते हैं दी कि हमें जो नतून भिडियो तुम्हारे आपलोड करब चैने तक सर्वप्रथम क्यों तुम्हारा पे जा আর এই ভিডিওর নিচে যতগুলো ভিডিও আমি আপলোড করেছি আজ পর্যন্ত সবগুলো লিংক কিন্তু প্লেলিস্টের লিংকগুলো দিয়ে দেবো সেখান থেকে তোমরা দেখতে পারো আর ডেফিনেটলি কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ জয়েন করো গ্রুপ ঠিক আছে ওখানে অনেক ধরনের ডিসকাশান হয় ঠিক আছে অনেক কিছু প্রশ্ন যার সলিউশন ওখানে কিন্তু আমি আপলোড করে থাকি তোমাদের সামনে ঠিক আছে তো বন্ধুরা আজকের ভিডিও এখানটায় শেষ করবো অলরেডি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে ঠিক আছে তো আবার নেক্সট ডে আমরা কোনো না কোনো একটা সাবজেক্ট শুরু করব তিনটে সাবজেক্ট শুরু করেছি এক প্রিভিয়াস ইয়ার সলিউশন হচ্ছে একটা ভিডিও তারপরে সার্ভের একটা ভিডিও তোমরা পাচ্ছ আর আরসিসির ভিডিও পাচ্ছ তো আমি চেষ্টা করব মাঝে মাঝে সয়েলের কিছুটা অংশ দিয়ে দেওয়ার থিওরি পার্টগুলো এবারে সয়েলের যে থিওরিগুলো আমি আমার মতন করে যেসব আমি ভিডিওগুলো বানানো রয়েছে বা যে সিরিজগুলো আমি বানাবো ওই থিওরিগুলো যদি তোমরা করে নাও তাহলে গুপ্তা গুপ্তা এবং খুরমি গুপ্তার একটাও প্রশ্ন কিন্তু আটকাবে না পুরো
কনসেপচুয়ালি কিন্তু বানানো রয়েছে, তার থেকে এক্সট্রা পড়া দরকার নেই, দরকার নেই বলাটা যদিও ভুল, ঠিক আছে। তোমরা মানে এক্স যত পড়বে তত তো তোমাদের নলেজ গেন হবে, তোমরা এক্সট্রা প্রিপারেশন হাই লেভেল প্রিপারেশন করতে গেলে তোমাদেরকে যথেষ্ট যেগুলো আমি বলছি এগুলোর বাইরেও কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি, ঠিক আছে। দেখি কতদূর কী তোমাদেরকে করাতে পারি, তোমাদেরকে হেল্প করতে পারি, কিন্তু তার জন্য তোমাদেরকে আমাকে একটা হেল্প করতে হবে কি না সাবস্ক্রাইব করতে হবে, এবং তোমাদের বন্ধুবান্ধবের সাথে কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানটায় শেষ করছি, থ্যাংক ইউ। ভালো করে পড়াশোনা করো এবং ভালো করে এক্সামের প্রিপারেশন করো এবং এক্সাম দাও, ঠিক আছে, এই কামনা করে। চলো থ্যাংক ইউ, আজকের ভিডিও এখানে করছি, বাই।